অন্যদিকে আমি আমার গরুর মাংসের মধ্যে পেঁয়াজ দিলাইছি, কারণ আমি মাংস এখন হাত দিয়ে মাখাইয়া বইমো। আর এখানে রসুন আদা ব্লেন্ডার করছি, ব্লেন্ডার করে আদা রসুন দিলাইলাম। এখন আস্তে আস্তে আমি একটা একটা করে সবগুলো মশলা দিব। তার মধ্যে প্রথমত আমি মরিচ দিব, কারণ আমরা একটু মরিচ বেশি খাই। মরিচ কম দিলে মাংসত বাচ্চাদের পছন্দ করেন না, এখানে মরিচ যে যতটুকু খান তার পরিমাণ মতো। একদিকে পরিমাণ মতো হলুদ, এরপর ধনিয়া গুঁড়া, এরপরে পরিমাণ মতো লবণ, এরপরে 2টা তেজপাতা, মাত্র 2টাও দিব। এরপরে দিছি আমি দারচিনি আর এলাচ, এরপরে আমি দিছি সয়াবিন, এরপরে আমি মেজবানি বিফ মশলার 2টা প্যাকেট থাকে, ওগুলোকে একটা একটু দিছি, কারণ আমার বাকি সব মশলাও দেওয়া, জাস্ট ফ্লেভার সুন্দর আইতো করিয়া এগুলো একটু দিলাম। এরপরে ম্যারিনেট করার লাগে আমি হাতে একটা গ্লাভস নিলাম, নিয়ে মাখাইলাম, কারণ খালি হাতে মাখাইলে হাতে সারাদিন জ্বলব। এখানে আমি আরেকটা জিনিস অ্যাড করবো, একটা বাদাম ব্লেন্ডার করিয়া দেব। তারপরে দিয়ে রান্না করলে আমি এগুলো দেওয়া লাগে না। তারপরে সারা রান্না করলে টমেটো বাদাম বাটা সবগুলো একটু দেওয়ার চেষ্টা করি। তো আমরা ম্যারিনেট অবস্থায় একটা সময় রইব, এর ভিতরে আমি বাদাম ব্লেন্ডার আর টমেটো মতো সব রেডি করবো, দিয়া পরে চুলার জাল দেব। হালকা কয়েকটা বাদাম নিছি ব্লেন্ডার করার লাগিয়া, এরপরে আমি মেজবানি বিফ মশলার 2টা প্যাকেট থাকে, ওগুলোকে একটা একটু দিছি, কারণ আমার বাকি সব মশলাও দেওয়া, জাস্ট ফ্লেভার সুন্দর আইতো করিয়া এগুলো একটু দিলাম। কেন আমি হালকা পেস্তা বাদাম একটু পানি দিয়ে ব্লেন্ডার করবার লাগে, ব্লেন্ডার নিছি, ব্লেন্ডার মিশিয়ে তো আমার ব্লেন্ডার করা বাদাম আমি দিলাইছি। এরপরে আমি একটা সুন্দর টমেটো লইছি, খাটিবার লাগে মাংস দিতাম। এটা আমার টমেটো কাটা শেষ, এখন আমারও কাট করা টমেটো মাংসের মধ্যে আমি দিলাইলাম, আর 2-3টা কাঁচামরিচ দিব। ফাইনালি সব মশলার কাজ শেষ করিয়া চুলার মাঝে বয়াইছি ডেক, বয়ে এখন চুলা অন করবো। প্রথমে লার্জও দিছি, পরে মিডিয়াম আঁচ দিয়ে মাংস রান্না করবো। মাংসের কালারটা এখনো অনেক সুন্দর লাগে, রান্নার পরে খেলে ওটাও দেখবা। এদিকে আমার গরুর মাংসের লাগে বরবটি রান্না করা শেষ, লাগে আমার রান্না শেষ। আমি রাইস কুকারে ভাত বয়াইছি, তাজপুর লাগে আমার রান্না বান্না শেষ, এখন রেস্টের সময়। অবশেষে আমার গরুর মাংস রান্না শেষ, কালারটা খুব সুন্দর হয়েছে। আমি টেস্ট করে দেখছি, একটু খুবই মজা হয়েছে। খাওয়াইতাম পারলাম না আপনারা কেউ ধরে, বাট
আমি খাইয়া টেস্ট করে দেখলেছি আপনার আর বদলা খুব মজা হয়েছে। নেক্সট ভিডিওতে অন্য কিছু থাকবো। আসসালামু আলাইকুম।